আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম একটি পুরাতন গাড়ি আইচার 1075। গাড়িটি নগদ টাকায় বিক্রি করা হবে, এর কিস্তি সুবিধা হবে না। গাড়ির পেপারস আপ টু ডেট। আপনারা যদি সরাসরি গাড়িটি দেখতে চান তাহলে গাড়িটি আছে ঢাকা কারওয়ান বাজার। গাড়ির বিস্তারিত জানার জন্য দয়া করে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করুন এবং গাড়ির সকল পেপারস ভিডিওতে দেয়া থাকবে, তাই টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পেপারস সহ বিস্তারিত সব পাবেন ভিডিওতে। ধন্যবাদ।